এনএস বার্ডস লভ চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই ভিডিওটি মূলত ফিঞ্চের পালনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। প্রথমত ফিঞ্চের ব্যাপারে যেটা আমি বলবো আর কি, সেটা হলো যে ফিঞ্চের ব্রিডিংয়ের ব্যাপারে। কারণ ফিঞ্চের ব্রিডিং নিয়ে ফিঞ্চ পাখিটি খুবই সেন্সিটিভ। আর এই সেন্সিটিভের কারণে এরা যদি একবার ভয় পায় তাহলে ব্রিডিং তো করবেই না, মূলত আপনাকে দেখে ভয় পাবে। আচ্ছা, তাহলে আর ব্রিডিংয়ের ব্যাপারে যেটা আমি আবার বলবো যে হাঁড়ি দেওয়াটাই বেটার। আমার মনে হয় হাঁড়ি দেওয়াটাই বেটার। কারণ হাঁড়ি দিলে ফিঞ্চ যে ডিমটা যে দেয় সেটা একবারে হাঁড়ি তো গর্ত থাকে, ওই গর্তের ভিতরে সবগুলো ডিম একসাথে থাকে, যার কারণে এই যে ডিমগুলা একসাথে থাকে এবং একসাথে তা দেওয়া যায়। আর এবং আমি থার্ডলি যেটা বলবো সেটা হলো পাখি নেস্টিংয়ের জন্য যে ম্যাটেরিয়ালসগুলো দরকার, এই ম্যাটেরিয়ালসগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেটা আমি মনে করি নারিকেলের চোকলা আর কি, নারিকেলের উপরে যে আঁশটা থাকে ওইটা। আর ওইটা দিলে এই যে আমার পাখিগুলোকে নারিকেলের আঁশ দেওয়াতে এগুলা নেস্টিংটা ভালোভাবে করতে পারে এবং ডিম ভিতরে ঢুকে যায় না। অনেক সময় নেস্টিং করার ফলে ডিম ভিতরে ঢুকে যায়, যার কারণে সমস্যা হবে। আর এই সমস্যা থেকে এত ঝামেলা না করে আমি মনে করি নারকেলের চোকলাটাই বেটার। কারণ নারকেলের চোকলাটা দিলে এটা আর ভাগ থাকে না, এই কারণে এটা খুবই ভালো। তারপর যে সম্পর্কে আমি বলতে চাই সেটা হলো যে আমার দেখছেন খাঁচার পাশে জানালা আলো বাতাস প্রবেশ করে এরকম জায়গায় পাখি রাখতে হবে, যার কারণে ভালো ব্রিডিং রেজাল্ট আপনি পাবেন। আর যত ভালো পারেন পাখিগুলোকে প্রাইভেসি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভয় যদি দেখান তাহলে ব্রিডিং তো আসবেই না। আমি যেটা প্রথমে বললাম, ব্রিডিং জীবনও পাবেন না যদি আপনার পাখি ভয় পায়। আচ্ছা, তারপরে এই টিপসগুলো যদি সবগুলো আপনি ফলো করেন তাহলে আপনার অবশ্যই পাখি ব্রিড করবে, যেটা আমার বিশ্বাস, পাখি ব্রিড করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড যদি আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যার কারণে আমার নতুন ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশনে আসবে। আচ্ছা, তাহলে আমি আমার ভিডিওটি আজকের জন্য শেষ করছি। আর নতুন ভিডিওতে আমি পাখির ফিঞ্চের খাবার সম্পর্কিত আলোচনা